নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ একটু অন্যরকম, আজকে মানে ভাসুরের স্পেশাল, মানে ওনার কর্তা আর আমার ভাসুরের স্পেশাল ভিডিও হবে আজকে। তো আজকে আছে, এখানে আছে ভাত আছে, এখানে আছে ফুলকপির পকোড়া, এখানে আছে এগ কারি, এখানে আছে চিকেন কারি, চিকেন লেগ পিস আর কি, লেগ পিস দিয়ে কারি করা হয়েছে। তো আমার কাছে সেম সবার কাছে, আর পাঁপড়ও আছে। তো দেখবো কে তো আগে মানে কত তাড়াতাড়ি খেতে পারে, যে আগে খেতে পারবে তার জন্য আছে সারপ্রাইজ, আর যে লাস্টে খাবে তার জন্য তো থাকবে ধামাকা শাস্তি, ধামাকা। আর আমাদের শাস্তিটা মানে ধামাকাই থাকবে। সেকেন্ড প্রাইজটা কি হবে? না না, সেকেন্ডটা আজকে থাক, আজকে তো ফার্স্টই, আজকে ফার্স্টই হোক, তো পরে সেকেন্ড হবে। তো বন্ধুরা, আমাদের দুই জায়ের এরকম মজাদার ভিডিও পেতে গেলে তোমাদেরকে কি করতে হবে বলো দিদিভাই, কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে মজাদার সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তাহলে আমাদের ভিডিওটা কি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা ফেসবুক দিয়ে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিও। তো শুরু করা যাক আমাদের ভিডিওটা। আর এত সুন্দর মানে খাবার দেখে আর লোভ সামলাতে পারছি না। তো 1, 2, 3 স্টার্ট। তুমি আরো হাড়ে বলে আগে লেগ পিস খেয়ে নিচ্ছ, হাড়ে বলে আগে লেগ পিস খেয়ে নিচ্ছ। আমি পারবো না। দেখি দাদা বাড়ি যেত না দিদি বাড়ি যেত, দেখি হয়ে যাবে। বাবা
দেখি কে যেতে আজকে। আমি জিতবো। আমি আসবো, সবাই লেগ পিস খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি এখনো। আজকে হারবে তোকে এসে বোঝাই যাচ্ছে। আমার আছে অনেক এখনো। আমরা তাড়াতাড়ি করতে হবে, আমি আস্তে আস্তে করে উইনার হয়ে যাচ্ছি। উনার হয়ে যাচ্ছে। আস্তে আস্তে বেশি হচ্ছে। এই মনে করে দেও। জিততে গেলে সব ক্লিয়ার করতে হবে, প্লেটে কিছু থাকলে হবে না। পকোড়া না করলে তুমি হেরে যাবে। হ্যাঁ, তুমি পকোড়া না খেলে হেরে যাবে। দেবে। আস্তে আস্তে খাও, আমি আর জিতবো।
জিততে বলো না একটু আস্তে আস্তে খাও, হ্যাঁ তো তাহলে তো আমি জিততাম। আমি আর পাচ্ছি না বন্ধুরা, তোমরা তো দেখেই নিলে বন্ধুরা যে আজকে কে উইনার হয়েছে আর কে হেরেছে আর কে সেকেন্ড হয়েছে, তো তোমরা তো দেখতেই পেলে। আর কি বলবো গর্বের কথা, নিজের কথা, তো আমি তো হেরেই গেলাম। তো আজকে ভাবলাম হয়তো আমি উইনার হব সবাইকে ফেল করে দিয়ে, যা ভাসুরকে ফেল করে দিয়ে, তা হলো না। তো আজকের উইনার হয়েছে দাদা ভাই। তো চলো আমরা হাতটা মুখ টুক ধুয়ে আসি, তো সারপ্রাইজ আর পানিশমেন্টটা নিয়ে আসি, চলো। A few moments later. তো বন্ধুরা চলে আসলাম পানিশমেন্ট আর সারপ্রাইজ নিয়ে। তো কি আর করব, আজকে তো দেখতেই পেরেছো এত তাড়াতাড়ি খেলাম যাতে জিতবো বলে, তো জিততে আর পারলাম না। যে আস্তে আস্তে খেলো সেই জিতে গেল, তো আর কি করা যাবে। সারপ্রাইজটা তুলে দিতে যে আমার বুক ফেটে যাচ্ছে। এই যে আমাদের সারপ্রাইজ, তো নাও এই যে তুলে দেওয়া হলো। দেখো বন্ধুরা তুলে দিলাম সারপ্রাইজ। তাহলে এবার তুমি হেরে গেছো, এইবার তোমার শাস্তি হলো তোমাকে কপালে টিপ নাকে পরিয়ে দেওয়া হবে, ওইটা পরেই থাকতে হবে, ওইটা খুললে চলবে না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সব সময় দেখবে যে ওর নাকে টিপ নিয়ে ঘুরে যাচ্ছে, যেহেতু হেরে গেছে ওইটাই ওর শাস্তি হবে। তাহলে টিপটা তুলে নাকে পরিয়ে দেওয়া হচ্ছে, এটাই পরে থাকতে হবে। এই সরলে হবে কেন, হেরেছো তো পরেই থাকতে হবে তোমাকে, খুললে হবে না। দেখো বন্ধুরা আমাকে কি পানিশমেন্ট দিলে জানি না, কেমন লাগছে একদম খোলা চলবে না, ঠিক আছে? কি অবস্থা ভাসুরের সামনে নাকে। তুমি আমার কাছে হেরেছো, তার পানিশমেন্ট এই লেবুটাকে চিবিয়ে খেতে হবে। ঠিক আমাকেও আছে খেতে হবে। হ্যাঁ আমি তো সেকেন্ড হয়েছি, আমি তো হিসাবে একটা আমার কাছে তো হেরেছো। তাহলে আর কি করবো, হেরে তো গেছি, ফার্স্ট তো আর হতে ফার্স্ট পারি। সেকেন্ড থার্ড তাহলে হচ্ছে কি লেবুটা আমি খেয়ে যে last হয়েছে তার আর শাস্তি কি হয়েছে। করবো, তাহলে একটু খেয়ে নিই লেবুটা বন্ধুরা। ওরে বাবরে প্রচুর টক, মালিক হলো। তো বন্ধুরা আমাদের পর্ব তো এখানেই শেষ। তো আমাদের দুই জায়ের এইরকম মজাদার ভিডিও পেতে গেলে তোমাদের কি করতে হবে? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর হ্যাঁ, ভিডিওটিকে শেয়ারও করে দিতে হবে। তো আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।